আপনার ক্লিক করলে লাইট চেঞ্জ হয় এখানে তুমি দেখেন এই একটা আচ্ছা এটা যেহেতু এটা 5 পাকা তাই তো এটা 5 পাকা প্রাইস কত যাচ্ছেন ভাই এটা প্রত্যেকটা ফ্যান তাই না প্রত্যেকটাই ফ্যান এগুলো হচ্ছে পুরো এক্সক্লুসিভ ফ্যান আচ্ছা এটাতে কিন্তু পাতাটা বের হতেছে মানে দেখতেছেন আচ্ছা এই যে দেখতেছেন এবার লাইট কিন্তু চেঞ্জ হবে তিনটা কালার লাইট জ্বলবে 3টা কালার লাইট 1 2 3 জারবাতির মতো অনেকটা সবাই বলবে এটা জারবাতি আসলে কিন্তু জারবাতির পাশে কিন্তু একটা ফ্যান মানে 2 in 1 জারবাতি কিনলার সাথে সাথে একটা ফ্যানটা পেয়ে যাচ্ছে 36 ইঞ্চি ফ্যান প্রয়োজন হয় অনেকে দোকানে ডেকোরেশনের জন্য নিতে চায় 24 ইঞ্চি ফ্যান নিতে চায় পরার টেবিলে রাখতে চায় অথবা গদির মধ্যে রাখতে চায় সেটাই হ্যাঁ একটু জারবাতি টাইপের একটু ফ্যানগুলো পছন্দ করে এটাই হচ্ছে মেন আকর্ষণ আমাদের শোরুমের আচ্ছা এটা সেই ইয়ামাদা ব্র্যান্ডের এটা কিন্তু আপনার ক্লিক করলে লাইট চেঞ্জ হয় এখানে তুমি দেখেন এই একটা আচ্ছা এটা যেহেতু এটা 5 পাকা তাই তো এটা 5 পাকা প্রাইস কত যাচ্ছেন ভাই এটা রিমোট সহ এটা রিমোট প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা কিন্তু তার আগে আরেকটু বলে নিই আমি আমার এই শপে যে রেটগুলো দেখতেছেন আপনি এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার রিটেল প্রাইস বাট যারা আমার শোরুমে আসে আমি তাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিই যাতে করে আমাদের ফ্যানের সুবিধাগুলো কাস্টমার নিতে পারে আচ্ছা ভাই এটার প্রাইসটা আরেকবার বলে দিন এটা হচ্ছে 16,500 টাকা 16,500 যখন সব থেকে নেবে তাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে আচ্ছা এইগুলো তো প্রত্যেকটাতে ফ্যান তাই না প্রত্যেকটাই ফ্যান এগুলো হচ্ছে পুরো এক্সক্লুসিভ ফ্যান আচ্ছা ভাই আমাকে যেমন এটা যেমন করে দেখাবেন হ্যাঁ এই যেমন আপনি এটা হচ্ছে আমি একটু বিয়াসে বলে দেই বিয়াস আপনাদের আমি যেমনটা বলছিলাম যে আজকে ভিডিওতে আমি খুব আনকমন ফ্যানগুলো দেখানোর চেষ্টা করব এটা কিন্তু কোনো পাতা নেই যেহেতু এটা বর্তমানে অফ আছে তাই কোনো পাতা ছাড়া ফ্যান এই ফার্স্ট আমি দেখতেছি আর কি তো আমরা যদি বাইকে রিকোয়েস্ট করবো যে এখন অন করার সাথে কিন্তু পাতা বের হয়ে যায় এই যে অন করে দিলাম আমি দেখেন এই যে অন করার সাথে সাথে কিন্তু পাতাটা বের হতেছে মানে দেখতেছেন আচ্ছা এই যে দেখতেছেন এবার লাইট কিন্তু চেঞ্জ হবে তিনটা কালার লাইট জ্বলবে 3টা কালার লাইট 1 2 3 এইভাবে প্রত্যেকটা ফ্যানই কিন্তু সিলিং ফ্যান আচ্ছা এগুলো কি সাউন্ড এগুলা টোটালি সাউন্ডলেস মানে স্পিড কি বাড়ানো কমানো যায় স্পিডটা বাড়ানো কমানো যায় রিমোট দিয়ে জি রিমোট দিয়ে বাড়ানো কমানো যায় আচ্ছা আপনার আমার সামনে যেটা দেখতেছেন প্রাইস কত ভাইয়া এটার প্রাইস হচ্ছে 24,500 মডেলটা হচ্ছে আপনার Y4222C আচ্ছা এরপরে ভাই আমরা হোয়াইট কালার একটা দেখতেছি এই যে পাশে হ্যাঁ এগুলো সেম সিস্টেমই আমার এখানে একটাতে ফ্যানের কানেকশন দেওয়া আছে আচ্ছা জাস্ট প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন এটা 24,500 টাকা এটা ব্ল্যাক কালার 24,500 আচ্ছা এই যে একটা দেখতেছি এটা না যাদেরটা এটা 19,500 টাকা 19,500 টাকা ভিউয়ার্স আমি জানি না লাইটিংটা কেমন হইতেছে আমার ক্যামেরাতে তারপর যদি সরাসরি আসেন আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হইতেছে এটার প্রাইস কত যেটা এটার প্রাইস হচ্ছে আপনার 21,500 টাকা 21,500 টাকা আরেকটা দেখতেছি জারবাতির মতো অনেকটা সবাই বলবে এটা জারবাতি আসলে কিন্তু জারবাতির পাশে কিন্তু একটা ফ্যান মানে 2 in 1 জারবাতি কিনলার সাথে সাথে একটা ফ্যানটা পেয়ে যাচ্ছে প্রাইস কত হচ্ছে এটা হচ্ছে আপনার 29,500 টাকা আরেকটা দেখতেছি ভাই এই যে এটা হ্যাঁ এটা 21,500 টাকা 21,500 টাকা আরেকটা দেখছি বাচ্চাদের বিড়ালের হ্যালো কি এর প্রাইস এটা হচ্ছে আপনার 21,500 টাকা 21,500 টাকা এই যে একটা সেম 21,500 টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তাদের এখানে খুব আনকমন 22 সালের কিছু মডেল আসছে আর কি আমরা যদি ওই দোকানে যাই একটু দেখি হ্যাঁ আমাদের অনলাইনে যে কাস্টমারগুলো অর্ডার করেছে তাদের জন্য কুরিয়ারের মালগুলো চলে যাচ্ছে এই যে এটা যাচ্ছে বরিশাল সদর আচ্ছা এই যে বরিশাল সদরে যাচ্ছে এটা যত্ন সহকারে আমরা এগুলো দিয়ে দিই এগুলো যদি নেওয়ার ক্ষেত্রে যে কোনো সমস্যা হয় ড্রাইভারকে আপনি নেবেন ড্রাইভার আমরা নিয়ে নেই আচ্ছা মানে ওনারা চেক করে ভালো করে তারপর আমরা দামটা দিবেন আমরা এবং কি খুব ভালো কার্টুনের ভিতরে ককশিট করে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিই আচ্ছা এবার আমরা দেখবো যেমন অনেকের 36 ইঞ্চি ফ্যান প্রয়োজন হয় অনেকে দোকানে ডেকোরেশনের জন্য নিতে চায় 24 ইঞ্চি ফ্যান নিতে চায় পরার টেবিলে রাখতে চায় অথবা গদির মধ্যে রাখতে চায় সেটাই হ্যাঁ তাদের জন্য হচ্ছে এগুলো যেমন এই যে এটা হচ্ছে ওরিয়েন্টের নামটা বললেন এটা হচ্ছে আপনার কাসার মডেল ওরিয়েন্টের গোল্ডেন চকলেট এগুলোর প্রাইস কত এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4,200 টাকা আচ্ছা এরপরটা এবং 24 ইঞ্চি এটা 24 ইঞ্চি এটা 4,200 টাকা কয় পাতা এটা 4 পাতা ওটা 3 পাতা আচ্ছা এই যে এটা আপনি 4,200 টাকা এটা ওরিয়েন্টেড
4 পাতা না 3 পাতা? 4 পাতা এটা, চার পাতা। সরি এটা 3 পাতা। 3 পাতা। হ্যাঁ, এবার আছে কিছু অ্যাডজাস্টমেন্ট আছে আমাদের। একজাস্ট খুব সুন্দর দেখেন। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা। আপনাদের কথা বলা ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা, এগুলো 5800 টাকা। এই একটু এর মডেলটা একটু বলেন তো। এটা সে মডেলের নাম হচ্ছে উইন্ডি। উইন্ডি। আচ্ছা, দুইটা কালার পেয়ে যাচ্ছে। দুইটা কালার তো 4টা কালার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে একটা ধারণ দেখতেছি এই দুইটা, এটা হচ্ছে আপনার এটা খৈতানের ইমোর মডেল এটা। এই যে কার্টুনগুলো দেখতেছেন এগুলো সব খৈতানের। হ্যাঁ, খৈতানের। এর প্রাইসটা কেমন রাখছেন? এটা হচ্ছে আমরা কাস্টমারকে খুব সুলভ মূল্যে এটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? প্রাইসটা একটু বলে দিন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 6300, 6300, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 4500, 4500। এটা উষা কোম্পানি। ব্লু এবং এর পার্পল কালার। কর্নারের ভিতরে আমার থেকে দুইটা ফ্যান ভালো লাগতেছে, খুবই সুন্দর। একটা কর্নার যে ফ্যানটা একদম পছন্দ হওয়ার মতো। এটা হচ্ছে আপনার পাকের এটা পাকিস্তানি। এটা 6800 টাকা। মানে আপনার ফ্যানের মধ্যে একটা ফ্যানই মানে পেলাম পাকিস্তানি। হ্যাঁ, এই একটা ফ্যান, কারণ হচ্ছে আমরা এক্সক্লুসিভ ছাড়া পাকিস্তানি সেল করি না। এটা হচ্ছে আপনার ওরিয়েন্টের আইফোন। আর প্রাইস কত? এটা হচ্ছে আপনার 16500। 16500। এটা উষা। হ্যাঁ, এটা 5200। 5200 টাকা। এই যে একটা দেখতেছি ভাই, এটা হচ্ছে আপনার ওরিয়েন্টের এরকুল প্রাইস। এটা হচ্ছে আপনার 13500। 13500 টাকা। তো বিয়াস, এই ছিল মোটামুটি তাদের শোরুমের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম। هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله قصص لا تكشف إلا بكتاب